মর্নিং সবাইকে। আর আজকে আমাদের সিমলার লাস্ট ডে। এখন আমরা চেক আউট করবো হোটেল। তো আমাদের সমস্ত ব্যাগ ফ্যাগ সব রেডি হয়ে গেছে, আমরাও রেডি। আর এই জুতো পড়ছে। তো আমরা এখনই জাস্ট বেরিয়ে যাবো, আমাদের 10:40 ট্রেন হিমালয়া কুইন। তো এই তো এখান থেকে 10 মিনিট লাগবে, ক্যাবে গেলে 10 মিনিট লাগবে। জাস্ট বেরোচ্ছি আমরা সিমলার। আজকে শেষ দিন হলেও সিমলার প্রাকৃতিক দৃশ্য কিন্তু এখনও শেষ হয়নি। তো এখন যাব টয় ট্রেনে। তো তোমরা জানোই পাহাড়ের টয় ট্রেনের এক আলাদাই মজা। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সিমলা টু দিল্লি যাওয়ার এক্সপিরিয়েন্স আর সিমলা টু কালকা টয় ট্রেন এক্সপিরিয়েন্স। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এই ব্যাগটাকে আমি নিয়ে নিচ্ছি, আর বাকি আচ্ছা ওরা তো এগিয়ে দিয়ে আসবে নিচে। চলো চলো। আর এখন আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখন সময় হয়েছে 9টা। তো আমাদেরকে 10:40-এর মধ্যে স্টেশনে পৌঁছতে হবে। তো সবার প্রথমে হোটেল থেকে বেরিয়ে আমরা পাবলিক ট্রান্সপোর্ট নেব। তো তার জন্য অনেকটা আমরা হেঁটেছিলাম, কিন্তু ফার্স্ট টাইম বুঝতে পারছিলাম না অ্যাকচুয়ালি কী করব। তো হট করে বাস চলে আসলো, তো আমরা কোনো মতে জাস্ট বাসে উঠে গেলাম। বাসে 5 মিনিট মতো পরে ওল্ড বাস স্ট্যান্ড নামে যে বাস স্ট্যান্ডটা আছে, মানে পুরনো বাস স্ট্যান্ড আছে ওটা, সেখানে গিয়ে প্রথমে আমরা বাস থেকে নামলাম। আর সকাল সকাল বাসে উঠে আমাদের অবস্থা হয়ে গেছিলো একদম খারাপ। আর পাহাড়ি রাস্তা, বেশিটা হাঁটাও যায় না, 1 কিলোমিটার ছিল, কিন্তু যেতে অনেকটা সময় লেগে যেত। তো বাস থেকে ওল্ড বাস স্ট্যান্ডে নেমে আমরা ওখান থেকে প্রাইভেট আবার একটা ট্যাক্সি নিয়েছিলাম। দেন আমরা স্টেশনে পৌঁছেছিলাম। স্টেশনে যেখানে ট্যাক্সি নামিয়ে দিল সেখান থেকে স্টেশনটা তোমরা এখন যেটা ভিউ দেখতে পাচ্ছ এটা একটু ডাউনে যেতে হয়। ডাউনে গিয়ে দেন স্টেশনটা ছিল অপূর্ব, খুবই সুন্দর। আমরা এখন আসলাম স্টেশনে। আমাদের ওখান থেকে এখানকার সবথেকে খারাপ হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের সিস্টেমটা ভীষণ বাজে। তো আমরা আমাদের ওখান থেকে বাস নিয়ে ওল্ড বাস স্ট্যান্ডে আসলাম। তো ওখান থেকে আবার আমরা ট্যাক্সি নিয়ে 130 ট্যাক্সি চার্জ নিল। দেন আমরা আসলাম স্টেশনে। আর স্টেশনে বাস চলে এসেছি। আজকের ওয়েদার মেঘলা, বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, আর বলছে আজকে রাত্রেবেলা থেকে স্নোফল হবে। তো আমরা আজকে বেরিয়ে গেছি, আমাদের কপালে ছিল না। বেটার লাক নেক্সট টাইম। তো স্টেশনে তো আমরা পৌঁছে গেছিলাম 10টার মধ্যেই। তো স্টেশনে পৌঁছিয়ে মনটা এত ভালো হয়ে গেল। আমরা সিমলা থেকে চলে যাচ্ছি ঠিকই, মনটা খারাপ, কিন্তু একটা কথা ভেবে মনটা ভালো ছিল যে টয় ট্রেনে যাব, কারণ টয় ট্রেনে করে যেতে গিয়ে সিমলার কিন্তু পুরো পাহাড়ি ভিউটা দেখতে পারবো। আর সত্যি অপূর্ব ভিউ ছিল। আর এই যে এখন যে তোমরা ছোট্ট ট্রেনটা দেখছো, এটাকে যতদূর সম্ভব রেল বাস বলে এখানকার লোক। ছোট্ট, জাস্ট 15 জন প্যাসেঞ্জার কিন্তু এখানে উঠতে পারবে, তার বেশি না। তো এই হচ্ছে স্টেশন থেকে পুরো ভিউটা। তো ওই যে বাসটা, ওটা প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে আবারও চলেও যাচ্ছিল। তো অনেকটা সকাল যেহেতু হয়ে গেছে, ব্রেকফাস্ট করার টাইম হয়ে গেছে, তাছাড়া ট্রেনে উঠলে আবার কখন পৌঁছবো তার ঠিক নেই। সেই জন্য আমরা স্টেশনেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে সকালের ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল এটাকে কী বলবো, পুরি বলবো না পরোটা বলবো জানি না। টেস্ট ছিল পুরির মতো, দেখতে ছিল পরোটার মতো, কিন্তু অপূর্ব খেতে ছিল। সাথে ছিল ছোলে আর দই আর একটু আচার। আর এই হচ্ছে আমাদের ট্রেন, যার নাম হিমালয়া কুইন। তো এটাতে চড়েই আমরা এখন সিমলা থেকে কালকা পর্যন্ত যাব। আর এর সিটগুলো এরকম ডাবল
মানে দুজন বসার জন্য সিট, কিন্তু আমরা ট্রেনে মানে যে অন্য ট্রেনগুলো ইউটিউবেই ভিডিও দেখেছিলাম, সেই ট্রেনগুলোর সিটগুলো কিন্তু সিঙ্গেল সিট ছিল। ওটা এই ট্রেনেই ছিল, কিন্তু জানি না কেন পুরো ট্রেনটাই ওই একই সিট নেই। টিকিট কিন্তু চার্জ একই, কিন্তু ট্রেনের সিট দিয়েছে আলাদা। তো এটাতে একটু ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছিলাম আমরা দুজনেই। বাট এত সুন্দর প্রকৃতির দৃশ্যের মধ্যে দিয়ে সব কিছুই ভুলে যাই। ট্রেন কিছুক্ষণ চলার পর একটা স্টেশনে এসে দাঁড়িয়েছিল। ট্রেনের স্টেশনগুলো কিন্তু ভীষণই সুন্দর, আর ট্রেনটা আওয়াজ করতে করতে যাচ্ছে, সাথে ধোঁয়া ছাড়তে ছাড়তে। তো স্টেশনে যখন আমাদের ট্রেনটা এসে পৌঁছলো, তখনই অপোজিট সাইড থেকেও আর একটা ট্রেন এসে একইভাবে একই স্টেশনে কিন্তু দাঁড়ালো। তো এই যে ট্রেনটা তোমরা দেখছো, এটা এখন কালকা থেকে সিমলাতে ঢুকছে, আর আমরা এখন সিমলা থেকে কালকার জন্য বেরিয়ে যাচ্ছি। আর ট্রেন দাঁড়ানোর সাথে সাথে স্টেশন থেকে এই খাবার দাবার উঠে পড়েছিল, যেমন ছোলা সেদ্ধ ছিল, কাঁচা ছোলা ছিল। তো এইগুলো জাস্ট আমরা একটু কিনলাম, কিনে খাওয়া দাওয়া করলাম, আর অপোজিট সাইড থেকে ট্রেনটাকে ছেড়ে দিল। ট্রেনে যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম, ট্রেনের এক এক সময় কিন্তু এক এক রকম আমরা ভিউ পাচ্ছিলাম। কখনো ট্রেনের এক সাইডে আমরা এই রকম পাহাড় পাচ্ছি, আবারও কিন্তু কখনো একই সাইডে এই রকম সুন্দর দৃশ্য পাচ্ছি। তো একটার পর একটা দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি। অনেক টানেল কিন্তু আমরা ক্রস করেছি ট্রেনের। কালকা টু সিমলা বা সিমলা টু কালকা, যাই বলো না কেন, যাওয়ার পথে কিন্তু 107টা টানেল পড়ে, 107। এই 107টা টানেল কিন্তু আমাদের ক্রস করে যেতে হয়। কিছু কিছু দৃশ্য এমন দুর্গম দেখা যাচ্ছিল, যেমন এখন তোমরা এই ভিডিওটাতে দেখতে পাচ্ছ। এই দৃশ্যটা মনে হচ্ছে যেন একদম পাহাড়ের গা বেয়ে যে খাই রয়েছে তার সাথেই ট্রেনটা এরকমভাবে চলে যাচ্ছে। কখনো কখনো ভয়ও লাগছিল, কখনো কখনো সুন্দরও লাগছিল। মানে সুন্দর আর ভয় দুটো মিশিয়ে এক অন্যরকম অনুভূতি হয়েছে। আর স্টেশনগুলো দেখতে এত সুন্দর ছিল এক একটা স্টেশন। তো সব কিছুকে ক্রস করে আমরা চলেছি এখন কালকার পথে। আর এই যে লোকটাকে তোমরা দেখছো, ইনি ছিলেন আমাদের এই কম্পার্টমেন্টে, বাট আমাদের পেছনের কম্পার্টমেন্টে ওনার কোনো বন্ধু ছিল। তো সেখানে যাওয়ার জন্য উনি ভীষণ উতাবলা হয়ে পড়েছিল, হাই হ্যালো ওখান থেকেই করছে। যেই না ট্রেনটা দাঁড়িয়েছে, উনি ওনার বন্ধুদের সাথে চলে গেল। মানে মোট কথা, প্রত্যেকে ট্রেনের যারা ছিল প্রত্যেকে ভীষণ এনজয় করছে, সাথে আমরাও। তো এইভাবেই আমরা সিমলা থেকে কালকায় খুব এনজয় করতে করতে বা খুব সুন্দর এক দৃশ্য এই যে তোমরা ব্রিজটা দেখছো, এইটা কিন্তু ব্রিজটা 4টে স্টেপ আছে। 4টে স্টেপ পরে তারপর ওপরে এটা রেল লাইন। তো এই ব্রিজটার ছবি কিন্তু এমনকি আমাদের ট্রেনের মধ্যেও দেওয়া ছিল, সেই জন্য এই ব্রিজটা দেখার জন্য ভীষণ উতাবলা হয়ে পড়েছিলাম। তারপরে যে স্টেশনে দাঁড়ালো, সেই স্টেশনে সবাই নেমে তাদের একটু চা পকোড়া যে যেমন একটু খাওয়া দাওয়ার ইচ্ছা করছিল তারা নেমে খাচ্ছিল। আর তাছাড়া এই যে দোকানটা দেখছো, এই দোকানটাতে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। আর তখন দুপুর হয়ে গেছিলো, 3টে বেজে গেছিলো এই সময়। তো দোকানটাতে প্রচুর ভিড় হয়ে গেছিলো, আর দোকানের যে খাবার দাবারের দাম সেটাও ভীষণ রিজনেবলে ছিল। সেই জন্য প্রায় ট্রেনের সবাই নেমে গেছিলো এই দোকানটার দিকে খাবার দাবার নেওয়ার জন্য। আর এই ট্রেন জার্নি করতে করতে আমরা চলে এসেছি কালকাতে। কালকাটা কেমন বলো তো, কালকার দৃশ্যটা এমন যে তার মধ্যে যেন ধোঁয়া বা কুয়াশা বা মেঘ কীরকম একটা লাগছিল, দেখতে বোঝা যাচ্ছিল না ওটা আসলে কি, ওটা কুয়াশা নাকি মেঘ, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, যেন মনে হচ্ছে মেঘে ঢাকা কোনো এক শহরের মধ্যে এসে পড়েছি। কালকা স্টেশনে চলে এসেছি, আর আমি প্রচণ্ড পরিমাণে কাঁপছি। জানি না এর থেকে আরও শীতের আমি ফেস করেছি, কিন্তু এত কেন কাঁপছি আমি বুঝতে পারছি না। তো এখন জাস্ট টাইম হয়েছে 4:30, তো 4:30 এখন টাইম হয়েছে। তো এখন লাঞ্চ কি করা যায় দেখি, লাঞ্চ ফাঞ্চ করবো তারপরে এখন। আর ট্রেন আমাদের নেক্সট আছে 5টা কততে
5টা কততে ছিল? 45, মানে 5:45 ট্রেন। দুপুরের লাঞ্চ টাইমটা হয়ে গেছে, সেই জন্য আমরা কালকা স্টেশনেই একটা ভোজনালয় ছিল, বেশি খাবারের দোকান সেখানে নেই, তো সেখান থেকেই চিকেন রাইস সাথে দই আর আচার ছিল, এটা আমরা প্লেটটা নিয়ে নিয়েছিলাম 2 প্লেট। তো প্রচণ্ড ঝাল ছিল, সেজন্য আমি অর্ধেকটা রিককেই উঠিয়ে দিয়েছিলাম, কমই খেয়েছিলাম আমি। যাই হোক, এখন ওসব বলে লাভ নেই। আর এই যে স্টেশনের পুরো ভিউটা, স্টেশনের যে বেঞ্চগুলো তোমরা দেখছো পুরো কিন্তু কাঠের তৈরি, এখানে গাছের অভাব নেই, সেই জন্য কাঠেও কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করা হয় এই সমস্ত স্টেশনগুলোতে, যেগুলো আমরা লক্ষ্য করলাম। সো আমাদের লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, আর আমরা এখন জাস্ট একটু ওয়েট করছি, কারণ আমাদের ট্রেন ছাড়বে 5:45-এ। আর এখানে কিন্তু আশেপাশে সেরকম কোনো খাবার দাবারের দোকান নেই, জাস্ট একটা দুটো স্টল রয়েছে, তাতে কিছু স্যান্ডউইচ এসব কিছু আছে। আর কিছুটা এগিয়ে গিয়ে ওদিকে রয়েছে একটা ভোজনালয় রয়েছে, ওখানে নানান রকমের ভেজ ননভেজ রয়েছে, তো ওখান থেকে জাস্ট লাঞ্চ করলাম। আর বাস এখন ওয়েট করছে। আর আজকে এখানকার ওয়েদারটা কেমন যেন ক্লাউডি ওয়েদার, যেন মনে হচ্ছে মেঘের মধ্যে বসে আছি আমরা, প্রচণ্ড ঠান্ডা। চলো বাকি জার্নিটুকু তোমাদের সাথে শেয়ার করি। কালকা টু দিল্লি শতাব্দী এক্সপ্রেস, আর এর তোমাদেরকে দেখালাম, দরজাটা হচ্ছে স্লাইডওয়ালা দরজা, আর যে সিটগুলো আছে সিটগুলো কিন্তু ভীষণ সফট, নতুন নতুন লাগছে মনে হচ্ছে। আর একটা সাইডে 3 জনের চেয়ার কার, আর একটা সাইডে 2 জনের। এটা ছাড়ে হচ্ছে বিকেল 5:45-এ। তোমরা যদি কেউ সিমলা আসার প্ল্যান করো, তো দিল্লিতে ফেরার জন্য টয় ট্রেনের সাথে এই ট্রেনটা বিকেলবেলা একদম পারফেক্ট টাইমিং, তো তোমরা এটাকে নিতে পারো। আর পারছি না, জাস্ট সকাল থেকে ট্রেনে উঠেছি, এখনও 4 ঘন্টার জার্নি, তারপরে পৌঁছবো দিল্লি, আর বাড়ি পৌঁছতে তো আই থিঙ্ক 11টা বেজেই যাবে। তো চলো, আমাদের এই জার্নিতে লাস্ট পর্যন্ত তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আর রিক দুজনেই চলি। ট্র্যাজেডি হয়ে গেছে, আমাদের ট্রেন পুরো ফাঁকা, মানে আমাদের বগি পুরো ফাঁকা, পুরো ফাঁকা, মানে ওদিকে ট্রেনেরই কিছু পুলিশ বসে আছেন, আর সামনে ব্যাস আমি আর আমার হাজব্যান্ড দুজনেই, আর আমাদের বগি পুরো ফাঁকা। নেক্সট মানে তারপরের বগি থেকে আমাদের মতন একই 2 জন, মানে পুরো ট্রেনে মোটামুটি ওই 20, 30, 40 জন মতন হয়তো যাচ্ছে এত বড় ট্রেনটাতে। তো লাইফে ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স হলো। সারাটা দিন জার্নি করে ভীষণ ক্লান্ত, সেই জন্য কখনো কফি, কখনো রাতের ডিনার, আর তারপরে আইসক্রিম, সমস্ত কিছুই আমরা কিন্তু ভীষণ ভালোভাবে এনজয় করেছি। আর রাতের ডিনারে ছিল এখানে রাইস, পরোটা, ডাল, চিকেন, সাথে দই আর আচার। খাওয়ার পরে ছিল একটা করে আইসক্রিম। তো এভাবেই আমরা সিমলা থেকে ধীরে ধীরে দিল্লিতে কিন্তু চলে আসলাম। এখন আমার মনটা সত্যি ভীষণ খারাপ লাগছে এডিটিং করার সময়, যে এত সুন্দর একটা আমাদের জার্নি ছিল, যেটা আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক তো করেই দিও, যাতে এইরকম আরও অনেক সুন্দর ভিডিও তোমাদের জন্য ভবিষ্যতে নিয়ে আসতে পারি। এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, আর দিল্লির রাস্তা একদম ফাঁকা, মানে ভীষণই ফাঁকা, কোনো দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়াও সেরকমই চলছে না, ঠান্ডা প্রচণ্ড। তো চ্যানেলটিতে তোমরা যদি নতুন এসে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নিজের বন্ধুদের সাথে যদি ভিডিও শেয়ার করতে চাও, তো অবশ্যই সেটা করতে পারো। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক সুন্দর ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।